হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইলের এরকম আওয়াজ হয় না ডায়াল করলে, তো কিভাবে এরকম ডায়াল করলে আওয়াজ হবে ওইটা দেখাবো। তো এর জন্য এদিকে থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একদম উপরেরটা দিবেন ডায়াল পেড টাচ, এটা দেওয়ার পর এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে টোন, এটাতে ক্লিক করবেন। তো এখানে সেকেন্ডে লেখা আছে পিয়ানো কি, এটাতে ক্লিক করবেন। তো এবার ব্যাক এসে দেখেন, তো এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর করে টোনগুলা বাজতেছে ডায়াল করলে। তো এইভাবেও আপনি দিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।